ইয়া আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন মাহবুবী কুতুবের রব্বানী গাউসে সাকালাইন কি করলো? এই লোকটা ঠান্ডে আসে না, মনে আছে নি ওয়াজ? এই লোকটাকে ঠান্ডে আসে না বন্ধুরে আমার, এই লোকটাকে টানতে আসে না। এবার আব্দুল কাদের জিলানী কই জোরে টান দিস না বেটা। এবার যেই মাত্র জোরে টান দিল, টান দেওয়ার পরে আসছে এই কুতুব ডাক দিয়া কয়, এখন দর্শন করা যাইত না, কাউসে পাক কুতুব দেলাইছে। এই কুতুবে ডাক দিয়া কয় হুজুর, ও হুজুর, আমি এতক্ষণ আপনি কুতুব কুতুব বলতেছেন, আমি জানি এখন আমার ফাঁসি হয়ে যাবে, আমি মারা যাব। ও হুজুর, হুজুর গো, হুজুর গো, আল্লাহু আকবার, ইয়া হুজুর, আমি জানি এখন মারা যাব। তবে একটা কথা আমি জানতে চাই, এতক্ষণ যে আপনি কুতুব কুতুব বলতেছেন, কুতুব শব্দের অর্থটা কি? কুতুব শব্দের অর্থটা কি? এবার আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন মাহবুবে গাউসে সাকালান ডাক দিয়া কয় কুতুব ৭০,০০০ বালু মাওলানাদের একজন লিডারকে বলা হয় ওলি, আর ৭০,০০০ ওলিদের লিডারকে বলা হয় একজন কুতুব। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। ওই কুতুব ব্যক্তির ডাক দিয়া কয় হুজুর, আমাকে যে ওই জায়গার মধ্যে কুতুব বানাইলেন, আমার তো সর্বপ্রথম কাজ হলো আমি তাদেরকে যাইয়া তারা তো আমার পিছনে নামাজ পড়বে, আমার পিছনে ইক্তেদা করবে। ও হুজুর, আমি তো বিসমিল্লাহ কইতে পারি না, আমি তো নিয়ত জানি না, আমি কি করব? এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী মহিউদ্দিন মাহবুবী কুতুবে রব্বানী কি বলতেছে? কয় ও পাগল, তুমি যাইয়া উযু করে আসো। সুবহানাল্লাহ কন্যা। এই পাগল উযু করে আসলো, যেই মাত্র উযু করে আসলেন, উযু করে আসার পরে আব্দুল কাদের জিলানী এই পাগলকে ডাক দিয়া বলে, গো এ পাগল, তুমি একটা জায়নামাজ নিয়ে আসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার ওই পাগলে কি করলো? জায়নামাজ নিয়ে আসলো। জায়নামাজ আনার পরে গো জায়নামাজের মধ্যে বসাইলো। বসানোর পরে আব্দুল কাদের জিলানীর দুইটা আঙ্গুল এর ওই ব্যক্তির কপালে দিল। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। যেই মাত্র ওই আব্দুল কাদের জিলানী মহিউদ্দিন মাহবুবী কুতুবে রব্বানী গাউসে সাকালাইনের ওই দুইটা আঙ্গুল তার কপালে দিছে গো। দুইটা আঙ্গুল দেওয়ার পরে তার ওই মাথার মধ্যে যেই মাত্র দুইটা আঙ্গুল দিল, দুইটা আঙ্গুল দেওয়ার পরে কয়, তুমি চোখটা মুজো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই চোখটা মুজার পরে গো যেই মাত্র চোখটা মুজ্জা ফালাইছে, এবার ওই আব্দুল কাদের জিলানী বলে, তুমি কি দেখতেছ? কয় হুজুর, হুজুর গো, হুজুর গো,